জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণদান মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিশে কাজে রাত্রি গেল নিদে না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু মিশে মায়ায় বন্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে কাল রূপে সংসারেতে ভক্তি বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবক উদরে মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দর মন্দিরে নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম যাদুবাচা ধন। গোপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। মণিচূড়া নাম রাখে যতেক গোপিনী কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুঞ্জ রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্র বলি নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখেন ভক্ত ধ্যানেতে জানিয়া। অম্বুমণি নাম রাখে দেবচক্র পানি বনমালী নাম রাখে বনের হরিণী। গদহস্তি নাম রাখে শ্রী মধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরঞ্জন নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দীপ দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। সর্বহারী নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙ্গালের ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীমদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যর সারথি। জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহুল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। কুন্দমণি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম রাম ত্রিপুরারি। কৃষ্ণকেশী নাম রাখে বল সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বৈশিষ্ট্য রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্ত নাম রাখে গোবর্ধনধারী। প্রাণপতি নাম রাখে যতব্রজ নারী। অদিতি রাখিল নাম আরাতি সুদন। গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযুদ্ধ নাম রাখে ভীম মহাবল। দয়ানিধির নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে সখী বৃন্দাদুতি। বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সান্দীপনী নাম রাখে দেবদন্তজামী। পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোগী নাম রাখে অনাদির আদি। নটনারায়ণ নাম রাখিল সম্পাত সম্পত্তি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম।
ললিতা রাখিল নাম দুর্বল শ্যাম, বিশাখা রাখিল নাম অঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ড কৌশিক নাম রাখে কীর্তন্ত শাসন, সতীষ্ক রাখিল নাম নীলাকান্তমণি, কবিকান্ত নাম রাখে সুদাম গৌরণী, ভক্তগণে নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখে নাম অনাথনাথ, রাশেশ্বর নাম রাখে যতক মালিনী, সর্বযজ্ঞের নাম রাখেন যজ্ঞের শিবানী, উদ্বদ রাখিল নাম মিত্রহিতকারী, পুত্র রাখিল নাম ভব ভয় হারিণী, কুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে বরজর ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলর সার, বৃষবাণু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপরশ্বর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্র লেখা, চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাশেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পুণ্য শশধর, সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দরে দুলাল, আহল্যদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নর মণি, জ্যোতিষময় নাম রাখে যজ্ঞবক্ষ মুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বস্তর, মরিষি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৌনকাদি সুর, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনানাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপদন, ভাণ্ডারী রাখিল নাম অগতের গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রী মাধব, যদুগান নাম রাখে যদু কুলপতি, অশ্বিনী কুমার রাখে নাম সৃষ্টি স্থিতি, অর্জমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, প্রত্যক্ষ রাখিল নাম ভ্রমরী ভ্রমর, ত্রিভঙ্গ রাখিল নাম যত সচর, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী, মঞ্জু বলি নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্ম ব্রহ্মনাশ, ব্রজবাসী নাম রাখে পুণ্য অভিলাষ, দৈত্যারি দ্বারকানাথ দ্বারকনাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদী লজ্জা নিবারণ, স্বরূপে সবাই আয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি, রসময় রসিকে নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবগণ শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমলোচন হৃদয় কেশ, পতিতে পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ চিন্তামণি চতুর্ভুজ, দেবচক্রবণী, দীনবন্ধু দেবকী নন্দন, যোগজাদু মণি, অনন্ত কৃষ্ণর নাম অনন্ত মহিমা, নারদী বাসুদেব দিতে পারে সীমা, নাম ভজ নাম চিত্ত নাম কর সার,
অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার, শতবার সুবর্ণ গো কোটি কন্যাদান। তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আসন শ্রী হই। শোনো শোনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে জন চতুর। ব্রহ্ম আদি দেবতারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশুপুর উদরে বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেবে নারায়ণ। বলিরে চলিতে প্রভু হইল বামন, দ্রৌপদী লজ্জা হই কইল নিবারণ। অষ্টোত্তর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণর চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দর নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কার রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম কহে এই নাম সংকীর্তন। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার তরে কইল খোল করতাল। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চ স্বরে কাঁদে প্রভু জীবর লাগিয়া, চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল করে আঁকি তাহে জল ঝরে, জগৎ পবিত্র কইলা গৌর কলবরে। ঝলমল মুগদার পূর্ণ শশধর, এমন না দেখি আর দয়ার সাগর। টলমল করে অঙ্গ ভবেতে বিহল, থমকে থমকে চলে বলে হরি বল। দৌড় কৌপিন ক্ষীণ কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পরে গদাধর করে। আন পরসঙ্গ গুরা না শুনে শ্রবণে, তন্মান গান রসে মজয়া মনে। খিরি নাই হয় প্রভুর নয়নর জল, দিন জনরে ধরিয়া দেন কোলে বল। ধুয়াইয়া পূর্ব পীড়িত পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইল ত্রিভঙ্গ। প্রেম রসে ভাসাইল অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবনে সুরধ্বনি ধার। ব্রহ্মা মহেশ্বর দ্বারে করে অন্বেষণ, ভাবিয়া না পান তার সহস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দ হাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতপতি সমরপতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দের নন্দন, সচির নন্দন এবে বলে সর্বজন। সরভুজ রূপ হইল অত্যাশ্চর্য মম, সবাকার প্রাণদান হয়ে রসময়। হরি হরি বল ভাই করো মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মে কেহ না অভিজ্ঞ। মাঘেতে শ্রীকৃষ্ণ গেল সারি বৃন্দাবন, হাহাকার করে পুরী নিকুঞ্জ কানন। ফাল্গুনতে দোল লীলা আশা ছিল মনে, কৃষ্ণ দানে হেতা নাহি দেখিবা কেমনে। চৈত্রতে কোকিল ডাহে কুহু কুহু স্বরে, কৃষ্ণ বিনায় আছি মুরা মরমেতে মরে। বৈশাখেতে দিবাকর তীক্ষ্ণ তেজধারী, শ্রীকৃষ্ণ বিহনে মুরা জ্বলে পুড়ে মরি। জ্যৈষ্ঠতে নদীর জল পরিছে উথলি, কৃষ্ণ বিনে কার সঙ্গে করি জল কেলি। আষাঢ় বধুর আসে চেয়েছিল পথ,
এখনো এলো না প্রিয়, ঘটিল প্রমাদ। শ্রীবা শ্রীবনে শ্রীবনে পূর্ণিমা দিনে শ্রীবৃন্দাবনে রাধানাথ দেখা দিবে আশা ছিল মনে। ভাদ্রতে জলেতে ভরা দিগন্তর, তথাপি না এলো নাথ ব্যাকুল অন্তর। আশ্বিনীতে দুর্গা পুজো হর্ষ দেশে দেশে, কৃষ্ণ বিনা রাধা কাঁদে এলো থেলো বেশে। কার্তিকেতে রাসলীলা মনেতে সরিনু, আসিবে নিশ্চয় এবে মম প্রাণ কানু। অঘ্রাণাতে দীনবন্ধু শ্রী রাধার হরি, আসিবে সে প্রাণনাথ অতি তীব্র করি। ভবিষ্যতে দারুণ শীতে কেমনে বা থাকি, কৃষ্ণ প্রেম হল মরা মাত্র বাকি। 12 মাস শ্রীমতীর অন্তর বিলাপ, আর মানে অমানিকা শুনিয়া সন্তপ। অন্তহীন সেই ভাব কে বলিতে পারে, থাকিতে পারে না, থাকিতে পারে বা কিছু ভক্তই অন্তরে। ভজ রাধা কৃষ্ণ মন ভজ রাধা কৃষ্ণ, সময় থাকিতে হয় সংসারে বিতৃষ্ণ। ও ধন বিধনে কেহ নাহি হয় পার, রাধা কৃষ্ণ নামে তবে ভব পারাপার। নিত্য কৃষ্ণ অন্ত যদি পারসাম্য শুনে, সুখ ভোগ করে যায় বৈকুণ্ঠ ভবনে। বৃন্দাবন বিলাসী রাই আমাদের রাই আমাদের, আমরা রায়ের রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, সাই বলে আমার রাধা প্রেম প্রদয়িনী, সে তোমার কৃষ্ণ জানে। সুখ বলে আমার কৃষ্ণের বাসি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিশাই শুধুই গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কারো গুরু। সুখ বলে আমার কৃষ্ণ প্রেম ভিকারী, সারি বলে আমার রাধা লহরী লহরী, প্রেমে ঢেউ কিশোরী। সুখ বলে আমার কৃষ্ণের কদমতলায় থানা, সারি বলে আমার রাধা করে আনা গুনা, নইলে যেত না তো জানা। সুখ বলে আমার কৃষ্ণ জগতরেও কালো, সারি বলে আমার রাধার রূপে জগতি আলো, নইলে আধারই কালো। সুখ বলে আমার কৃষ্ণের শ্রী রাধিকা দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে মোহনবাসী, নইলে হত কাশীবাসী। সুখ বলে আমার কৃষ্ণ জগত জীবন, সারি বলে আমার রাধা মধুর জীবন, নইলে কি থাকে জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগতর প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান, নইলে থাকে কি প্রাণ। সুখ বলে সারি দুজন আর দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম তরে সবে একবার হরি হরি বলো।
জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুধোৎসব নামকা পাষণ্ডস্যৈব কিম কুর্বতু সঞ্জয় দৃষ্টাতু পাণ্ডবনিকং বুড়ং বুড়ং দুর্যোধনস্ততা আচার্য পঙ্গসম্য রাজা বচন ব্রহ্মবিদ। অর্থ: ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মভূষি কুরুক্ষেত্রে দুর্যোধনই আমার পুত্রগণ ও যুধিষ্ঠিরি পাণ্ডবগণ যুদ্ধাভিলাষে সমবেত হইয়া কি করিয়াছেন? সঞ্জয় বলিলেন, হে মহারাজ, বিশ্ব দ্বারা সজ্জিত পাণ্ডব সৈন্য দেখিয়া রাজা দুর্যোধন দ্রোণাচার্যের সমীপে গমন করত বলিলেন। পশ্যত্যং পাণ্ডুপুত্রং মমজ্জ মহিত্যং সমম বীরং দ্রৌপদং পুত্রং তব শিষ্যং ধীমতা অত্র সুরা মহেশ্বসা ভীমর্জুন সমাযোধি যুযুধান বিরাটসভ্য ধ্রুবসজ্জ মহারথ। ধৃষ্টকেতুশস্য কীতান কালীরাজস্য বীর্যবান পুরোজিত কুম্ভীভোজস্য শৈবস্য নরপ্রবঙ্গ যুধামনুষ্য বিক্রান্ত উত্তমযস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদেশ্য সর্ব এব মহারথ। অনুবাদ: হে আচার্য, আপনার শিষ্য ধীমান দ্রৌপদ পত্র ধৃষ্ট কর্তৃক বৃহকারে সজ্জিত পাণ্ডবগণের মহতী সেনা দর্শন করুন। এই সৈন্যসমূহের মধ্যে মহাধনুর্য যুদ্ধে ভীমার্জুন সদৃশ্য পরাক্রান্ত বীর সকল রয়েছেন। তন্মধ্যে সাত্যকী, বিরাট এবং মহারথ ধ্রুপদ, ধৃষ্টকেতু, কীতান, বলবান, কাশীরাজ, পুরোজিত, কুন্তী ভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, বিক্রমশালী, যুধামন্য, বীর্যবান, উত্তমৌজ্জ, সুভদ্রাপুত্র অভিমন্যু ও দ্রৌপদী পুত্রগণ ইহারা সকলেই মহারথ। অম্বাকম্য বিশিষ্টা যে তান নিবোধ দ্বিজতম নায়ক মম সৈন্যস্য সংযত্থং তান রবিমিতে ভবান বিশ্বস্য কর্ণস্য কৃষ্ণপ্য সমিত্যস্য অশ্বত্থামা বিকর্ণস্য সৈমদাত্রী জয়দ্রৈত অন্যেচ বহব সুরামর্দাত্রী জীবিত নানা শস্ত্র প্রদয়ন সর্বে যুদ্ধ বিশারদাহ অবতর্যং তদস্মকং বলরং ভীষ্ম ভীরক্ষিতম পর্যক্তম ইদমেতজং বলরং ভীমস্য ভীরক্ষিতম। হে দ্বিজোত্তম, আমাদেরকে যে সমস্ত প্রধান সেনানায়ক আছেন, আপনার অবগতির জন্য তাহাদিকে নাম বলিতেছি, শ্রবণ করুন। আপনি দ্রোণাচার্য, ভীম, কর্ণ যুদ্ধজয়ী, কৃপাচার্য, হস্তথমা, বিকর্ণ, সোমদত্ত পুত্র ভূরিশ্রবা এবং জয়দ্রবা।
আরও নানা অস্ত্র শস্ত্র সম্মিলিত যুদ্ধ বিষাদ বহু সংখ্যক বীর পুরুষ আমার জন্য প্রাণ বিসর্জন করিতেও প্রস্তুত হইয়াছে। ভীম কর্তৃক রক্ষিত আমাদের তাবৎ সৈন্যদল অপ্রাপ্ত, অর্থাৎ পাণ্ডু সৈন্যরা সহিত যুদ্ধ অসমর্থক, আর ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডব সৈন্য পর্যাপ্ত, অর্থাৎ যুদ্ধে সমর্থ বোধ হইতেছে। আয়নসু চ সর্বেষু যথা ভাগবঞ্চিতা বিশ্ব মে বাবি রক্ষু অবন্ত সর্বত্র এব হি তস্য সংযমত হরস্যং কুরুক্ষেত্র পিতামহ সিংহদানং বিনোদিষ্যং শঙ্কদৈত্য প্রবর্তং অত সংকোচ্চ বিসর্য পনবান কম্বুমুখা শৈষ্য ভগ্নস্য সম্ভূত মূলত হত ভবত তত শৈত্য হৈত্যমূর্তে মহতি সানন্দ স্তৈতি মাধব পাঞ্চ পণ্ডব দিবলক্ষে প্রদধাতুকে। আপনারা সকলে স্ব বিমানেশ্বরে সকল ভূসারে অবস্থিত করিয়া ভীমকে রক্ষা করুন। অন্তর প্রতাপন কুরু বৃত্ত পিতামহ ভীম দুর্যোধনের হংসবর্ষণ উচ্চ সিংহনাদ পরত শঙ্খধ্বনি করিলেন। ততপরে শঙ্খ ভেরি মর্দন অনেক দিন গোমুখ নামক বাদ্যযন্ত্র সমস্ত এককালে আঘাতপ্রাপ্ত হইলে শব্দ তুমুল হইয়া উঠিল। এদিকে শ্রেতা যুদ্ধ মহারথে সমাবেশে শ্রীকৃষ্ণ অর্জুন দিব্য শঙ্খধ্বনি করিল। পাঞ্চজনলং ঋষি কেশব দেবদং ধনুর্জয় পাণ্ডং দৈত্যং মহাশঙ্খং ভীমকর্মা বুকোদর অনন্ত বিজলং রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠিরং নকুল সহদেবচং কুসুমনি পৃষ্ঠকৌশং কাশ্যস্য মহাপুরস্য শিখণ্ডী চ মহারথ দৃষ্টধনুষ্য রাটসত্য সাত্যকিচ্ছ পরাজিত দ্রৌপদীচ্ছ সর্বস্ব পৃথিবীত পদে শৈভদ্রস্য মহাবাহ শঙ্কনস্য রথ পৃথক পৃথক সঘোষ ধাত্রস্তং হৃদয়নি বেদরং তং নবস্য পৃথিবী বৈষ্ণব তৃণমূলমধ্য ভেনু নারদন। শ্রীকৃষ্ণ পাঞ্চজানা ধনঞ্জয় দেবদত্ত ভীম পৈত্র নামক মহাকাশ ধ্বনি করিলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অন্ত বিজয় নকুল সহদেব এবং সহদেব মণি পুষ্পকে নামক শঙ্খধ্বনি করিলেন। হে রাজন, মহাধনুর্ধন কাশীরাজ মহারাজ শ্রীখণ্ডী দৃষ্টধন্য বিরাট রাজ অজয় সত্যকী এবং ধ্রুবরাজ দ্রৌপদীর পঞ্চপুত্র মহাবলীশালী অভিমন্যু পৃথক পৃথক শঙ্খধ্বনি করিলেন। পৃথিবী এবং আকাশমণ্ডল প্রতিধ্বনিত করিয়া এই তুমুল এই শঙ্খধ্বনি দুর্যোধন ও তৎপক্ষীয় সেনাগণের হৃদয়ে বিদীর্ণ করিতে লাগিল। অথ ব্যবস্থান দৃষ্টা ধর্মষ্টান অভিধ্বংসং প্রবৃত্তে শস্ত্র সম্পতে ধনুরোদ্ধম্য পাণ্ডব ঋষিকেশং তদা বাদ্যমিদমাকহ মহীপতে। সেনায়ুরু ভয়মর্মে রথনাং স্থয় মেহেচু যাদবজিতং যুদ্ধ কামবঞ্চিতং কৈমুক্য সহ যুদ্ধং ভমিক্ষ রস
সমুদ্রমে যচ্ছম নান বিগতং হং হে এত তত্র সমাগত দ্রষ্টব্য দৃষ্টব্য প্রিয় বিচারিকেশ্যব্য। হে রাজন, অনন্ত দুর্যোধন ও তাহার পক্ষের লোকদিগকে যুদ্ধার্থ ঠিকভাবে অবঞ্চিত দর্শন করিয়া কপির রথে সমীপন অর্জুন অস্ত্র নিক্ষেপোদ্যত হইয়া ধনু উত্তোলন পূর্বক শ্রীকৃষ্ণকে বলিলেন, হে অচ্যুত, যুদ্ধ কামনা বঞ্চিত বীরগণের মধ্যে কাহার সহিত আমি যুদ্ধ করিব, ইহা যে পর্যাপ্ত ঠিক করিতে সমর্থ নাই হই। ততক্ষণ পর্যন্ত তুমি উভয় পরীক্ষয় সৈন্যগণের মধ্যস্থলে রথ রক্ষা করো। দুর্ববুদ্ধি দুর্যোধনের হিত কামনায় যে সকল যোদ্ধা বর্ণ সমাগত হইয়াছেন, তাহাদিকে আমি একবার ভালো করিয়া দেখিয়ে লই। এবমুক্ত ঋষিকেশ গুড়াকেশ ভারত সেন সূর্য ভর্ম স্থাপিতা রথোত্তম ভীম দ্রোণ মুখ ক্ষত সর্বত্র মুক্ষিতাম। উবাচ পার্থ পশ্চাত্তাম সমপতন কুরুনীতি ত্রয় সত্যং স্থান পার্শ্বত পিতৃনত পিত্রামহন আজ্যত্তন মাতুলান ভ্রাতন পুত্রং পৈতন সকিত্ত স্তম্ভা শ্বশুরং শৈব্যা সেনয়রু ভয়রূপী তান সমীক্ষা সকৈম্ব সর্বন্ন বন্ধুনস্তন কৃপায় পরাবিষ্ট বিশদ্যমি মম্র বীজত। হে ভারত, গুড়াকেশ অর্জুন এইরূপ বলিলে ভগবান ঋষিকেশ উভয় সেনাদলের মধ্যস্থলে উত্তম রথ স্থাপন করিলেন। ভীম দ্রোণ অন্যান্য রাজগণের সম্মুখে রথ স্থাপন করিয়া কহিলেন, হে পার্থ, এই ক্ষেত্রে কুরু দিককে দর্শন করো। অর্জুন, পাণ্ডব ও কৌরব উভয় পরীক্ষায় সেনাদলের মধ্যে পিতৃ বা পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, বন্ধু, শ্বশুর, মিত্র প্রভৃতি বহু লোকদিগকে দর্শন করিয়াছেন। অর্জুন সেনাদের মধ্যে বন্ধু বান্ধবদিগকে দর্শন করিয়া দয়াদ্রচিত্ত এবং দুঃখিত হইয়া বলিতে লাগিলেন, দৃষ্টিমান স্বজনাম কৃষ্ণ যুজুৎসমং সমস্তিতাং শীদস্তিনম পত্রাণি মুখস্য পরশুজাতি। বেশুচ্ছুম শরীরে যে লমস্যক জায়ত গণ্ডবং শ্রবতে হস্তং তক শৈব পরিচিত ন চ শুক্লমস্যং ভ্রমতিব চ মে মমন নিষিদ্ধমি চ পশ্চামি বিপরীতিনি কেশব ন চ শ্লেষ হনুষ্যপি হস্তা স্বজন মাহাবে ন কাজ্যে বিশত্ত কৃষ্ণ ন চর রাজ্যং সুকানি চ। হে কৃষ্ণ, আত্ম স্বজনদিগকে যুদ্ধার্থ উপস্থিত দর্শন করিয়া আমার সমস্ত শরীর অবসন্ন এবং মুখ পরিশুল্ক হইয়া আসিতেছে। আমার শরীর কম্পিত রোমাঞ্চ হইয়া আসিতেছে। হস্ত হইতে গজীব ধনু খসিয়া পড়িতেছে এবং সর্ব শরীরে দগ্ধ হইয়া যাইতেছে। হে কৃষ্ণ, আমি স্থির থাকিতে পারছি না। আমার মন চঞ্চল হইয়াছে। আমি বিপরীত ঘটনা সকল দর্শন করিতেছি। এই যুদ্ধে আত্মস্বজনকে বধ করিয়া কোনো ফল দেখিতেছি না। হে কৃষ্ণ, আমি বিজয় কামনা বা রাজ্য সুখ ভোগাদি ইচ্ছা করিতেছি না। কিং রাজন্য গোবিন্দ কিং ভৈজ্যং বা মেষাজ্য কাত্তিংশ রাজ্যাং ভোগাং শোকানি চ
ইমবঞ্চিত যুদ্ধে প্রাণতং স্তমিধানি চ আচার্য পিত্ত পুত্রেঞ্চ পিতামহ মাতুল শ্বশুর পৈত্রলশালः সমন্দিস্তনত এতান্নঃ হস্ত নিজ্জামি গৃহীত কপি মধুসূদন অপি তৈলক্ষ্য রাজ্যকাশ্য হত কিং নো মহীকৃত্যে নিহত ধর্মষ্ট্রনং ন অকৃতি সাজ্জন্যে। হে কৃষ্ণ, আমার রাজ্যে প্রয়োজন নাই, জীবন ধারণ নাই, বা প্রয়োজন কি? যাহাদের জন্য রাজভোগ সুখের কামনা, তাহারাই আজ যুদ্ধক্ষেত্রে উপস্থিত। হে মধুসূদন, আচার্য পিতা পুত্র পিতামহ, মাতুল শ্বশুর পৌত্র শ্যালক এবং আত্মীয় স্বজন ধন ধন ও জীবনের আশা পরিত্যাগ করিয়া যুদ্ধার্থে উপস্থিত হইয়াছেন। উহারা আমাদিগকে বধ করিলেও আমি উহাদিকে বধ করিতে ইচ্ছা করিব না। হে জনার্দন, সামান্য পৃথিবীর রাজত্ব তো দূরের কথা, ত্রৈলোকের আধিপত্য প্রাপ্ত হইলেও উহাদিকে বধ করিব না। দুর্যোধন দিগকে সংহার করিয়া আমার কি সুখ হইবে? পাপ মেবাবলয়ম হস্তনিত্যতায়েন তজ্জন বয়ং হস্তং দষ্টত্রং সব্বনং স্বজনং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব দত্তপেত ন পশ্চাৎ লবস্ত হত চেচত স উল্লুক্ষয় কর্তৃত্বং দোষং মিত্রদোহে চ পাতকম অর্থং ন যেমত্তবি পাপোদ্দনি পশ্যিভূতম কুলক্ষয় কীর্তং দোষণং প্রলতং জন্মোদ্দন কুলক্ষয় প্রাণ শান্তি কুল ধর্মীয় সনাতনয় ধর্মে নষ্ট কুলং কৃষ্ণ ধর্মস্থং ভিভ তুষরে। হে মাধব, আত্মঘাতী ইহাদিগকে হত্যা করিলে আমাদিগকে পাপ স্পর্শ করতে হইবে। সেই হেতু আমরা বন্ধু বান্ধব সহ দুর্যোধন দিগকে বধ করিতে ইচ্ছে করি না। আত্মগণকে বধ করিয়া আমাদের কি সুখ হইবে? হে অর্জুন, যদিও লোভাক্ত ইহারা কুলক্ষয় এবং মিত্রদোহের জন্য পাপরাশিকে দর্শন করিতেছে না, তথাপি আমরা কুলক্ষয় জনিত পাপরাশি দর্শন করিয়া কি জন্য তাহা হইতে বিরত হইব না? কুলক্ষয় হইলেই সনাতন কুল ধর্ম বিনষ্ট হয়, ধর্ম নষ্ট হইলে কুল বিবিধ পাশে আক্রান্ত হয়। অর্ধম্বিভস্মাৎ কৃষ্ণ প্রাদুন্তি কুল স্ত্রীজু ধৃষ্টজু ভাজ্যের জায়ত বর্ণ সংস্কার শঙ্কর নরকায়েস্ব কুল ঘ্রাণ্যং কুলস্য চ পতস্তি পিতর ভোজ্যসং লুপ্ত পিণ্ড ক্রিয়া দৈশ্বরেত্তু কুল ঘ্রাণ্যং বর্ণ সাব্যকারয় উৎসাদন্তে জ্ঞাতি ধর্মকুল ধর্মচ্চ শাশ্বতা উৎসন্ন কুল ধর্মনং মনুষ্যস্থং জনার্দন নরকে নিতানং বাসো ভবতি তানুশ্রম। হে কৃষ্ণ, কুলে অধর্ম প্রবিষ্ট হইলে কুল স্ত্রীগণ দোষমুক্ত হয়। হে বৃষে কুলবিগণের বিচরণ ভাষ্যমের উৎপত্তি হইয়া থাকে। কুলনাশক ব্যক্তিগণ হইতেছে বর্ণসংকর উৎপন্ন, উহাকে জাতি ধর্ম সনাতন কুল ধর্ম উচ্ছেদ প্রাপ্ত হয়। হে জনার্দন, কুল ধর্মবিহীন মনুষ্যগণ সর্বদা নরকে বাস করে বলিয়া শুনি।
অব অবহত মহত পাপাং কত্তং ব্যবসিতা বায়ম যত্রা যাসু খলভয়ং হস্তনং স্বজনমুদ্দং তা যদি মম প্রত্যেকং শাস্ত্রং শাস্ত্রপরায়ণ ধর্মরাষ্ট্ররণে অনুস্তম্বে ক্ষমতরং ভবেস্ত এবমূর্তজন্ম শক্যে রথপত্ত উবাস্যত বিসৃজ্য শশরং চাপং সকং বিঘ্ন মানস অহ কি পরিতাপের বিষয় কি পার্থক্যের লিপ্ত হইয়া সামান্য রাজ্য লাভ লালসায় আত্মগণের প্রাণবধে লোহিত হইলাম। আমি যুদ্ধে সম্পূর্ণরূপে নিশ্চিত এবং নিরস্ত্র থাকিলে যদি শাস্ত্রধারী দুর্যোধনাদি আমাকে যুদ্ধে সংহার করে তাও মঙ্গল। এই বলিয়া অর্জুন যুদ্ধক্ষেত্র ধনুস্বর পরিত্যাগ পূর্বক শোকাকুলচিত্তে কতিপর উপবিষ্ট হইলেন। অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় শেষ হইল। রাধা কৃষ্ণ পরমানন্দে একবার হরিধ্বনি বলো। তোমার তো মাত্রার বাইরে দিয়ে আমি তো কারেন্ট নিয়ে দেখতেছি না আরে চশমা গায়ে নিয়ে আমার হুমানে কারেন্ট যাওয়ার টাইম হয়নি। সঠিকভাবে গীতা না বললে ভুল গেলি হবে। না কলম দিয়ে ঠিক চিহ্ন দিয়ে রাখি প্রথম অধ্যায়